আমি তো বলবো গাইজ, অযত্নে যেই গাছ হয় আর অযত্নে যেই গাছটাকে রাখা হয় সেই গাছটাতে সব থেকে ভালো ফল পাওয়া যায়। কারণ গাছ দেখুন, এই যে এই উচ্ছে গাছটাতে দেখতে পাচ্ছেন আমার যে প্লাম গাছের ওপরে এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই গাছটা সব থেকে কম যত্ন আমি করেছি। আর এই গাছটা নিজের মতন নিজেই হয়েছে। এই বস্তাটার যেরকম আমি লঙ্কা গাছ লাগিয়েছিলাম, মানে আমার মা লাগিয়েছিল, সেরকমভাবে আমার মা এই বস্তাটাতেও মাটি দিয়ে আর কি লঙ্কা গাছের দানা আর কি লাগিয়েছে। ঠিক আছে, এবার এই গাছটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ এই যে এই ঠিক এই জায়গাটা থেকে উচ্ছে গাছটা হওয়াটা শুরু করে যায়, তারপর ওপরে উঠে নিজের মতন নিজে ছড়িয়ে ছিটিয়ে এরকমভাবে আর কি রয়েছে। আর এই দেখুন গাইস, উচ্ছে গাছটাতে উচ্ছেও চলে এসেছে। এই দেখুন এরকম উচ্ছে গাছটাতে অনেক উচ্ছে এসছে, অনেক। এবার যদি উচ্ছে গাছটাতে উচ্ছেগুলো থাকে তাহলে আপনাদেরকে আমি পরে ভিডিও করে দেখাবো। এই দেখুন।